জব ইন্টারভিউ একটা দৈত্যের নাম, যেটা আপনি যখন ফেস করতে যাবেন বা হয়তো এখানে যারা দেখছেন এটা অনেকেই ফেস করতে যাচ্ছেন বা অলরেডি একটা বা দুইটা ইন্টারভিউ ফেস করেছেন, তারা বুঝতে পারবেন বেসিক্যালি যে জব ইন্টারভিউ জিনিসটা আসলে কতটা ভয়াবহ যদি না সেটা আমরা ভালো করে হ্যান্ডেল করতে পারি। সো আমাদের আজকের টপিক হচ্ছে হাউ ফেস ইন্টারভিউ, দ্যাটস বেসিক্যালি ফর জবস। এখানে কিছু টেকনিক্স আমরা বলবো, মজার মজার টেকনিক্স বলবো, যেগুলো একটু ফলো করতে পারলে বেশ ভালো করবেন। তবে হ্যাঁ, এখানে টেকনিক্স বা কোনো টেকনিকই ওয়ার্ড বাই ওয়ার্ড ফলো করা যায় না। ইটস নট অ্যাবাউট লার্নিং ডেফিনেশন অ্যান্ড দেন গোয়িং ফর দ্য ইন্টারভিউ, ইটস অল অ্যাবাউট ইউ অ্যান্ড ইয়োর সেলফ, বাট দেয়ার আর সামথিং দ্যাট ইউ ক্যান রিমেম্বার। আমরা এগুলো ডিসকাস করবো, এর আগে দুটো ডেমো ইন্টারভিউ দেখে নেই, তারপর কথা বলবো। So, I was going through your CV and found one interesting thing. You studied English literature in your undergrad studies, but you applied for the post of trainee merchandiser. May I know why? Sure, sir. Well, it's true that I studied literature in my graduation, but recently I have found interest and in garments industries because I personally believe I am a fashion aware person, and it's gradually the interest which came to me that I want to explore the garment industries. I want to know how the clothes are made. I want to know the technicalities used behind these clothes. So maybe these are the reasons. And most importantly, I need a financial ground to support my family, because recently I have applied in several schools for the post of literature teacher, but I wasn't offered a good salary, which I need currently. And that's why I applied for this. So basically, you have interest in the garment industry, and there is financial matter involved in this. Okay. Well, my next question to you is, may I know your expectation for this job, your salary? Yeah, my expectation is 20,000 taka. Mm-hmm, 20,000. But you don't have any experience in this field. So as I said earlier, I don't have any experience in this field. That's why I have applied for training merchandiser. And I think I deserve it because I have excellent communication skills and I can learn stuff quickly. But still, 20,000 each is much higher than what we offer for this course. I'll definitely rely on your thoughtful judgment in this matter. Alright, in that case, we will call you back if selected. Sure. Thank you for coming. Thank you. Sir, did you call me? Sit down. Oh, sure. Alright, I was going through your CV and found one interesting thing. You studied English literature. Yes, sir. I did. Then why did you apply for the post of trainee merchandiser? Sir, according to me, our garment industries are our main source of remittance, and it should be, it should be increased. The remittance should be increased. And that's why some good persons and good personalities are required in this sector. I personally believe I am a good human being, and so I need to contribute myself. So because you're a good human being, you feel that you need to contribute in this field? Yeah. Okay. And could you tell me how you could contribute to this field while you don't have any experience at all? So nobody has an experience when someone starts something. They don't have any experience, but gradually it comes. Definitely, it'll come on. So what I believe that I haven't thought of what are the things which I should implement being in garment industry. I haven't thought yet, but I will think about it. So you'll think about what you will do, right? Yeah, yes, sir. Okay. And I can think very fast. You can think very fast. Yeah. Interesting. All right. So what's your expectation? Salary? Salary. It's whatever you choose. So whatever I would never share whatever. Okay, so I choose to give you 2,000. Is it okay? 2,000 taka per month? Is it okay? Oh, 15 would be good for me, I think. Initially you said whatever I said, but now you're saying 15. Okay, sir. I mean, as I said, I'm from literature. The persons who study literature, they're really very sophisticated in this
this matter. So okay, whatever you say. Okay. So it's 2000. Can I get back and talk with my friends? What are the things? Oh, you'll get back to me. Yeah. All right, I'll tell you if I get back to you. Okay. Yeah. Thank you. Sure. Thank you for coming. এখানে দুইটা ডেমো আমরা দেখলাম, ডেমো ইন্টারভিউ, যেখানে একজন ইন্টারভিউ হচ্ছেন আইডিয়াল ইন্টারভিউ অর হি ইজ ভেরি কম্পিটেন্ট, অন দি আদার সাইড আরেকজন হচ্ছেন যে উনি খুব একটা কম্পিটেন্ট নন বা উনি ইন্টারভিউতে অনেক ব্লান্ডার করেছেন। তো আমরা এখন স্টেপ বাই স্টেপ জেনে নিব যে আমরা প্রপারলি ইন্টারভিউ কীভাবে ফেস করতে পারি বা এটার প্রিপারেশনস বা আদার থিংস যেগুলো নেসেসারি সেগুলো আমরা এখানে ডিসকাস করব। প্রথমে বলে নিচ্ছি যে বিফোর এনি ইন্টারভিউ, যেটা জব ইন্টারভিউ, সেটার জন্য অবশ্যই ওই সাবজেক্ট ম্যাটারের উপরে আপনাকে প্রিপারেশন নিতে হবে। আর যদি ইন্টারভিউর পোস্ট যেটা সেটা আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডের চেয়ে কমপ্লিটলি ডিফারেন্ট হয় বা ডিফারেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু একটা রিস্ক থাকবে যে আপনি তাকে বা ইন্টারভিউকে কীভাবে কনভিন্স করবেন যে আপনি কেন ওই স্ট্রিম থেকে ভিন্ন ধরনের একটা ফিল্ডে কাজ করবেন। অফকোর্স এই কোয়েশ্চেনটা আসবেই, তার মানে সাবজেক্ট ম্যাটারের উপরে এবং আপনি কেন এই জবটা করতে চান and why you are suitable for this post, এগুলো একদম প্রিপেয়ার করে নিয়ে যেতে হবে এবং প্রিপেয়ার করতে হবে এমনভাবে যেন এটা ইট সাউন্ডস লজিক্যাল, এটা যেন আপনার মুখস্থ বিদ্যা মনে না হয়। এক্সাম্পল দিচ্ছি, ধরেন বেসিক্যালি অনেকে এটা বলতে চায় যেটা খুবই হাস্যকর শোনা, প্রথমে যদি প্রশ্ন করে যে তুমি এই জব কেন করতে যাচ্ছ, তখন অনেকে বলতে চায় এইভাবে যে আই ওয়ান্ট টু সেভ দ্য নেশন, আই ওয়ান্ট টু সার্ভ দ্য নেশন, অ্যান্ড আই ওয়ান্ট টু বিল্ড এ ক্যারিয়ার, অ্যান্ড আই ওয়ান্ট টু অলসো হেল্প দ্য পিপল অফ দিস কান্ট্রি। সো এগুলো যখন যতই আপনি বলবেন ততই জিনিসটা বোরিং এবং ফেক হবে। আপনাকে সলিড কথা বলতে হবে যে আপনি ইন্টেনশনটা কি, কেন করবেন এবং কিভাবে আপনি কন্ট্রিবিউট করবেন। হ্যাজ টু বি সামথিং সলিড। সো প্রিপেয়ার ইউর সেলফ, প্রিপেয়ার ইউর আইডিয়াস বিফোর ইউ ফেস দ্য ইন্টারভিউ। সেকেন্ড হচ্ছে যে বিফোর ইউ গো ফর দ্য ইন্টারভিউ ড্রেস আপ প্রপারলি। যেমন আমাকে দেখতে পাচ্ছেন আই এম ড্রেসড আপ প্রপারলি, যদি এটা আমার ইন্টারভিউ নয় বাট এনিথিং ফর্মাল, বিশেষ করে জব ইন্টারভিউ ইউ হ্যাভ টু ড্রেস আপ প্রপারলি। বাট এর মানে এই না যে আপনাকে টাই বা সুটই পরতে হবে, বাট ইট হ্যাজ টু বি ফর্মাল অ্যান্ড স্মার্ট। আপনার স্মার্ট অ্যাপিয়ারেন্সটা খুবই ইম্পর্টেন্ট এখানে, লুকস ইজ নট ইম্পর্টেন্ট বাট হাউ ইউ প্রেজেন্ট ইউর সেলফ টু দ্য ইন্টারভিউ ইজ ভেরি ইম্পর্টেন্ট। আপনি কীভাবে কথা বলেন, আপনার ড্রেস আপটা কী, আপনি ইফ ইউ লুক ক্লিন অ্যান্ড ফ্রেশ, এগুলো খুবই ম্যাটার করে। সকালে যদি আপনি যাচ্ছেন, আপনি ঘুম থেকে উঠেই ইন্টারভিউতে দৌড় দেন, আপনার আলুথালু অবস্থা দেখেই আপনার জব রিজেক্ট হয়ে যাবে। ইনফ্যাক্ট আপনি কী ধরনের পারফিউম বা বডি স্প্রে ইউজ করছেন এটাও একটা গুরুত্বপূর্ণ, না করে যাবেন না, অবশ্যই করতে হবে কারণ আনওয়ান্টেড স্মেল আসলে কিন্তু অনেক ব্যাড ইম্প্যাক্ট এটা হয় ইন্টারভিউদের উপর। তার মানে একটা ডিসেন্ট পারফিউম বা বডি স্প্রে ইউজ করবেন, পাশাপাশি ড্রেস আপটা ভালো হতে হবে, দেন ইউ আর রেডি ফর দ্য ইন্টারভিউ ফর দ্য ফার্স্ট টাইম। দেন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমরা যখন ইন্টারভিউতে বসবো, অফকোর্স ইউ টেক পারমিশন অ্যান্ড দেন এন্টার দ্য রুম, ইভেন you take permission before you take a seat. আপনি বলবেন যে may I take a seat? আর বাংলাদেশে কিন্তু 99% ইন্টারভিউ হয় ইংলিশে, সেক্ষেত্রে আপনার ইংলিশ কমিউনিকেশন স্কিলসটা অবশ্যই ভালো হওয়া উচিত, না হলে যতটুকু পারেন বাট ওভার এমফাসাইজ করতে যাবেন না যে আমি যতটুকু জানি আছে বেশি জানি, বুঝাতে যাচ্ছে আমি অনেক জানবো। এটা একটা খুবই গুরুত্ব, অনেস্টি খুবই ইম্পর্টেন্ট এখানে, বাট আপনি কত স্মার্টলি আপনার এই অনেস্ট থিংসগুলো প্রেজেন্ট করছেন সেটাও ইম্পর্টেন্ট। তারপর আপনাকে যখন কোয়েশ্চেন করা স্টার্ট করা হবে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং আই কন্ট্যাক্ট এই দুটো খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি সিলিংয়ের দিকে তাকিয়ে থাকেন এইভাবে অথবা নিচে, তার মানে ইউ আর গাই গার্ল হু ইজ লেস কনফিডেন্ট অর মেবি ইউ ডোন্ট হ্যাভ এনি কনফিডেন্ট, ইউ হ্যাভ টু ফেস দ্য ইন্টারভিউয়ার্স। এবং যদি চারজন বা পাঁচজন থাকে, সবার দিকেই বাই টার্ন এইভাবে তাকাতে হবে। এবং বডি ল্যাঙ্গুয়েজটা, আপনি যদি বডি কন্টিনিউয়াসলি মুভ করতে থাকেন বা হাত শাফল করতে থাকেন, একবার হাত উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, একবার এইভাবে করছেন, একবার পিছনে যাচ্ছেন আগে পিছে দুলছেন, তখন কি হবে, এটাও খুবই ব্যাড একটা বডি ল্যাঙ্গুয়েজ, মানে ইউ আর নট কনফিডেন্ট। তারপরে ওয়েন ইউ গো থ্রু দ্য কোয়েশ্চেন সেশন, আমরা অবশ্যই এখানে কোনো সেট অফ কোয়েশ্চেন দিতে পারবো না যে আপনাকে এটা জিজ্ঞেস করবে আপনি এটা আনসার দেবেন। আমরা বাংলাদেশের মুখস্থ বিদ্যায় পারদর্শী, বাট আই এম সরি এখানে মুখস্থ বিদ্যার কিছু দেওয়া যাচ্ছে না, আপনাকে প্রিপেয়ার করতে হবে আপনার সাবজেক্ট ম্যাটার ওয়াইজ আপনি কি আনসার দেবেন। বাট পয়েন্টগুলো হচ্ছে যে গিভ অনেস্ট আনসার, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড উপর অনেস্টলি বলবেন আপনার এক্স্যাক্টলি যা যা আছে, পাশাপাশি আপনি কোথায় জব করছেন, কী করছেন, ইভেন স্যালারি স্ট্রাকচারগুলো রাইটলি, আই মিন ইউ হ্যাভ টু গিভ দ্য রাইট ইনফরমেশন, কারণ তারা কিন্তু যাচাই করবে। সো একটা ফলস ইনফরমেশন আপনার দেখা যাবে চাকরি হওয়ার পরে ইউ হ্যাভ বিন ফায়ার ফর দ্যাট। ফাইনালি যেটা আমরা এখানে বলতে চাই সেটা হচ্ছে যে আপনি কিছু কিছু বিষয় আছে সেটা মাথায় রাখবেন, যেমন আপনি ওভার স্মার্ট হতে অ্যাক্ট করবেন না, পাশাপাশি কনফিডেন্স দেখাবেন বাট ওভার কনফিডেন্স দেখাবেন না,
আর বিশেষ করে একটা বিষয় যদি আপনার নলেজ না থাকে বা অনেক কম থাকে আপনি ততটুকুই বলবেন এবং আপনি অনেস্টলি বলে দিবেন যে স্যার আই এম অ্যাফ্রেড আই ডোন্ট হ্যাভ দ্যাট মাচ আইডিয়া অ্যাবাউট ইট আপনি যেটা উল্টাপাল্টা বলতেই যান যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে হোয়াট ইউ নো অ্যাবাউট সেল আপনি বলছেন ইটস এ পোল্ট্রি ফার্ম অ্যান্ড ইট প্রডিউস লটস অফ চিকেন ইন দ্য কান্ট্রি আপনি একটা বলে দিলেন বাট ইটস অ্যাকচুয়ালি ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট আপনি বলছেন যে পোল্ট্রি ফার্ম নিয়ে তখন কিন্তু অবস্থাটা ভয়াবহ দাঁড়াবে মানে ইউ আর রিজেক্টেড ইউ আর বিং হিউমিলিয়েটেড ইন সামথিং এটা কিন্তু আপনার কনফিডেন্সকে অনেক নিচে নিয়ে আসবে ফাইনালি আপনাকে বলতে হবে যে আপনি এই পোস্টের জন্য কেন সুটেবল অ্যান্ড ওয়াই ইউ আর বেটার দেন আদার ক্যান্ডিডেটস এটারও একটা সুটেবল আনসার আপনাকে প্রিপেয়ার করে নিয়ে যেতে হবে সেখানে আমি যেটা বললাম যে গতানুগতিক কথা বললে হবে না ইন্টারভিউ শেষের দিকে আসলে আপনাকে যে মেইন কোয়েশ্চেন যেটার জন্য সবাই অপেক্ষা করে থাকে যে স্যালারি কত চাচ্ছেন সবাইকে জিজ্ঞেস করবে না বাট আপনাকে যদি স্যালারি জিজ্ঞেস করে ধরে নেবেন যে আপনি 80% অ্যাডভান্স হয়ে গিয়েছেন জব পাওয়ার ব্যাপারে কারণ সবাইকে কিন্তু স্যালারির ব্যাপারে জিজ্ঞেস করে না আবার স্যালারি জিজ্ঞেস করা মানেই জব হয়ে গেছে তাও না প্রসপেক্টিভ ক্যান্ডিডেট যারা বা পটেনশিয়াল যাদের আছে তাদেরকে এটা জিজ্ঞেস করা হয় না এদের কাছ হয়তো বা মধ্যে থেকে একজন দুজন নিয়ে বাট অনেকটা পজিটিভ বোঝাবে সো স্যালারি যখন জিজ্ঞেস করবে অবশ্যই এখানে কোনো ধরনের ডিলেমা দেখানো যাবে না বা অতি বিনয় দেখিয়ে যদি আপনি বলেন যে স্যার আপনার যত ইচ্ছা ততই দেন কোনো অসুবিধা নেই উনি 5,000 টাকা বলবে আপনাকে এগ্রি করতে হবে আবার বিয়ন্ড এক্সপেকটেশন কিছু বলাটাও হাস্যকর তাহলে এই ক্ষেত্রে আপনি কী করবেন সিম্পল আনসার হচ্ছে যে আপনাকে ডিরেক্টলি বলতে হবে উইথ এ পোলাইট টোন যে স্যার আই এক্সপেক্ট 20,000 টাকা যদি এটা আপনার এক্সপেকটেশন হয় কেননা আপনি যদি ওনাদের উপরে ছেড়ে দেন অবশ্যই সেটা ওনারা কম অফার করবেই আবার আপনি যদি অতিরিক্ত বেশিও বলেন সেই ক্ষেত্রে একটা রিস্ক হয় যে আপনি কেন অনেক বেশি চাচ্ছেন যদি জেনারেল স্ট্রাকচারের চেয়ে একটু বেশি আপনি চান বা বেশি বেশি চান সেই ক্ষেত্রে আপনাকে এক্সপ্লেন করতে হবে যে ওয়াই ইউ ডিজার্ভ মাচ মোর হায়ার অ্যামাউন্ট দ্যান দি এক্সপেক্টেড ওয়ান কিন্তু এখানে ঘুরিয়ে ফিরে কথা বলা যাবে না বিশেষ So that's all for this lesson. I hope you all the best, those who are going to face interview. And if you remember those things, you will do better interview. Thank you.